আমার পিছনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে জাহাজ বিল্ডিং। এখন এই জায়গাটাতে আমার টার্গেট যে এখানে যাব। আর এই যে তো এখন আসলে সিঁড়ি দিয়ে নামবো। আর ওই কাছের ঘরটা যে দেখা যাচ্ছে ওইটা যে আমরা আইফোনের যে ছবিগুলো দিই ওর ঠিক নিচেই, একদম মাটির নিচেই, মানে জলের নিচেই সে মার্কেটটা। ওখানে যাব আজকে, অবশ্যই দেখতে থাকুন।